হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখব যে ফ্যান রেগুলেটর কীভাবে ফিটিং করে। আমরা ডায়াগ্রাম দেখব। আগে আমাদের ফেস নিউট্রাল, আমাদের এটাই ফ্যান, এফতে ফ্যান, এটি আমাদের রেগুলেটর, এটি আমাদের সুইচ। হ্যাঁ, ফ্যানের সাথে রেগুলেটর আমরা সুইচ কীভাবে কানেকশন করব। আমরা অনেকজনেই জানি না ফ্যানের সাথে রেগুলেটর কানেকশন কীভাবে করতে হয়। অতএব আমরা সরাসরি সুইচ লাগিয়েই চলাই। অনেক ছোট বাচ্চা, বৃদ্ধ, বয়স্ক লোক থাকে, তাদের কারণে ঠান্ডা লাগার সমস্যা বেশি দেখা দেয়। বা আমরা যখন ঘুমাই যাই গভীর রাত্রে, তখনও ঠান্ডা লাগার সমস্যা দেখা দেয়। আমরা রেগুলেটর লাগাই নেব, ইচ্ছা মতে কমা বাড়া করব। চলেন রেগুলেটর কীভাবে লাগায় শিখে নেওয়া যাক। আমরা ডায়াগ্রামটি সাইডে রেখে দিলাম। আর আমি নিব 1 ওয়ে সুইচ ও একটি রেগুলেটর, আমার একটি ফ্যান রেগুলেটর। আমরা এই দুটি নিব। এগুলির সাথে আমরা আগে ভালোভাবে পরিচয় হয় নাই। প্রথমতে 1 ওয়ে সুইচ হয়ে থাকে এরকম। 1 ওয়ে সুইচ, আমাদের 1 ওয়ে সুইচ বন্ধ করলে ফর্ম আমরা কানেকশন করে দেখিয়ে দেব। এটি হলো আমাদের 1 ওয়ে সুইচ, এটি হলো আমাদের সিলিং। আমি রেগুলেটরটি খুললাম। আমরা এটা এইভাবে এখানেও ফিটিং করে নিব, যেরকম আমরা এই সুইচ করে নিয়েছি। আমাদের একটু কভার আছে, এই জন্য আমাদের করলাম না, আমার ভিডিও লং হয়ে যাবে। এই আমরা কানেকশনটি করে দেখব। তার আগে দেখব এগুলোটা নষ্ট না ভালো চেক করার পদ্ধতি। আমরা চেক করার পদ্ধতি অবশ্যই আমরা একটি কেবল নিব, আর কেবলের অপর প্রান্তে আমরা লাগিয়ে দিব। কারণ আমাদের সিরিজ ল্যাম্প থাকতে হবে। ডাইরেক্ট দিলে আমাদের এটাই কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা 100%। আমরা এইভাবে সিরিজ ল্যাম্পে দিব। আমাদের সিরিজ ল্যাম্প আছে, সিরিজ ল্যাম্পে দিব। সিরিজ ল্যাম্পে লাগাই দিলাম। আমরা সিরিজ ল্যাম্পে লাগাই দিছি। দেখবো যে আমাদের এটি ভালো আছে এবং সুইচও আছে। আস্তে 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 এই যে আমাদের বেশি আছে। আমার ফ্যানও এইভাবে কাজ করবে। এই যে ঘোরাঘুরির সঙ্গে সঙ্গেই কমতেছে। এই যে একবারে কোনো ফেক ভিডিও না, রিয়েল ভিডিও। আর আমরা চেক করলাম, ভালো আছে। আর আমরা কানেকশন করব। আমাদের এটা যেহেতু লাগতেছে না, এখন আমরা এটি ফিটিং করে নিব। প্রথমে আমাদের ফেস্তার সুইচের মিডল পয়েন্টে কানেকশন করে নিব। আমাদের ফেস্তার মিডল পয়েন্টে কানেকশন করব। এখন আমরা ফেস্তার মিডল পয়েন্টে কানেকশন করা কমপ্লিট। আর রেগুলেটরের পয়েন্টটি আমরা কানেকশন করব। অবশ্যই কোনখানে কানেকশন করবেন ভালোভাবে দেখবেন। ভালোভাবে না দেখলে
বুঝতে পারবেন না, শিখতেও পারবেন না, এবং কেটে কেটে দেখলে শিখতে পারবেন না। আমাদের ভালো করে এটা লুজ করে নিতে হবে। আমরা ফুল প্রপার লুজ করে নিব, না আস্তে করে আমরা তার ডুবাই দিব। তারটা আস্তে করে ডুবাই দিলাম। এখন আমরা না টাইট দিব। আমাদের কানেকশন হয়ে গেছে, আর অল্প কিছু বাকি আছে। এখন আমরা আমাদের ফ্যান এই মুহূর্তে নাই আমাদের কাছে, আমরা একটি বাল্ব নিলাম। আমরা একটি বাল্ব নিলাম। এখন এইখানে দেখেন ভালো করে, এইটা হচ্ছে আমাদের মেইন তার, এইটা হচ্ছে আমাদের মেইন তার। এটা আমাদের হচ্ছে ফ্যানের তার। আমরা এটা এখানে কানেকশন করব ফ্যানের এক প্রান্ত, ফেস প্রান্ত, ফ্যানের ফেস প্রান্ত আমরা এখানে কানেকশন করলাম। অপর প্রান্ত আমরা ফ্যানের নিউট্রাল, আমাদের বোর্ডের নিউট্রালের সাথে কানেকশন করলাম। আমাদের কানেকশন কমপ্লিট। আমরা টোটাল দেখাই দিই, আপনি ভিডিওর মধ্যেই বুঝতে পারছেন আমাদের তার কোনটা কোনখানে গেছে। আমরা এখন কানেকশন দিব। কানেকশন দেওয়ার আগে আমরা এটা উল্টাই নিব, যেহেতু না কারেন্ট আছে। সাবধানে তারপর আমরা কাজ করব, সাবধানে নাড়ব। আমরা এটা সুন্দরভাবে উল্টাই নিব, সাবধানে কাজ করব, কারণ এই দিকে থাকলে আমাদের কারেন্ট হাতে লাগতে পারে। তারপর আমরা সতর্ক নিয়ে কাজ করব। আমরা এখন এখানে লাইনটি লাগাই দিব। লাইনটি লাগাই দিলাম। আমাদের ডায়াগ্রামটি আপনারা দেখতে পাচ্ছেন, কত সুন্দর ডায়াগ্রামটি করা আছে। আমাদের ডায়াগ্রামটি কত সুন্দরভাবে করা আছে, এবং এইখানেও ডায়াগ্রাম দেওয়া থাকে। এই যে সুন্দর করে খেয়াল করলেই বুঝতে পারবেন, সুন্দর করে ডায়াগ্রামটি দেওয়া আছে। এখানেও বুঝতে পারলেই ডায়াগ্রাম কোন বিষয়ে না। আমাদের ফ্যানে কানেকশন হবে। আমরা ফ্যানের পরিবর্তে বাতি নিয়েছি, ধরলাম আমাদের এটা ফ্যান, ওইটা আমাদের ফ্যান। এখন আমরা লাইন চলে গেছে, আমাদের এই যে লাইন চলে গেছে, আমাদের লাইন এই দিবে, এই পাশে আসছে, এই পাশে নিউট্রাল চলে গেছে। আমরা এটা ঘুরাই দিব। আমাদের এই যে ফেস, এই যে ফেস চলে গেছে। এখন আমরা সুইচ দিব। এই এই যে আমাদের চালু হয়ে গেছে। এই যে এখন আমাদের এই ডায়াগ্রামটি দেখা শেষ। আমরা এই যে বন্ধ করে দিলাম, এই চালু ঘুরে দিলাম, চালু বন্ধ, চালু বন্ধ, বন্ধ চালু, বন্ধ চালু, বন্ধ চালু। এখন আমাদের এই যে কমা বাড়া হচ্ছে, মনে করেন ফ্যান। আমাদের এই আজকে ছিল আজকের কানেকশন। আপনাদের চোখের সামনেই সুন্দরভাবে আমরা বুঝাই দিচ্ছি কানেকশন কি। সুন্দর করে একটু বুঝলেই বুঝতে পারবেন আমাদের কানেকশন কীরকম। ধন্যবাদ বন্ধুরা, ফলো করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও তৈরি করি,
তা আপনারা লাইক করেন না, ফলো করেন না, শেয়ার করেন না, অনেক অনেক শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই ভালো থাকবেন।